জায়গাটা খুব সুন্দর লাগছে। আমরা লোধ জলপ্রপাত যাবার জন্য নেতারহাট থেকে বেরিয়েছি। আর এখানটা দুপাশটা পুরো বড় বড় গাছে ভর্তি, আর একটু ট্রেকিং করার মতো জায়গা। এটা যদি না আসতাম সত্যি খুব লস হতো। প্রথমে ভেবেছিলাম ওয়েদারটা বাজে আছে, আসবো না। ঝাড়খণ্ডে প্রচুর ওয়াটারফল আছে, যেমন হুন্ডরু, জোনা, দশম, কিন্তু এই লোধ ওয়াটারফলটা শুনেছি সবচেয়ে সুন্দর। এবার কিছুটা নিচে নামতে হবে আবার। আবার উঠতে হচ্ছে বেশ অনেকটাই। বাঘের নাকি গায়ের গন্ধ যাচ্ছে এখানে। We've come this far.
জলের দোকান দেখা এখানে